আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু আওয়ার অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আর আজকের টপিকে আমি বলবো বেসিক্যালি যারা যারা স্নান করছো বা তোমরা ভালো রেজাল্ট পাচ্ছ না তাদের পিছনে কি কারণ আছে, বেসিক খাবার, ডায়েট, যাবতীয় পাখির কী কী লাগে, পাখিকে পর্যাপ্তভাবে তৈরি করে তার থেকে পর্যাপ্ত পরিমাণ ব্রিডিং নেওয়ার জন্য সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা বেশি দেরি না করে চলো শুরু করা যাক। সর্বপ্রথম হচ্ছে সানের পেয়ারিং করা। সর্বপ্রথম আমরা সানের পেয়ারিং করব। একদম 100% দেখতে হবে দুটো পাখির ব্লাড লাইন আলাদা আছে। আমার যদি মেল হয় এক ঘরের পাখি, ফিমেল হতে হবে আর এক ঘরের পাখি। তো ফার্স্ট পয়েন্ট আমাদের ব্লাড লাইন। তো ব্লাড লাইনটা আমরা সেট করে নিলাম। দেন অনেকে বলবে ব্লাড লাইন কী করে সেট করব। আমি একটা ঘর থেকে এক জায়গা থেকে একটা পাখি কিনলাম, আর এক জায়গা থেকে আরেকটা পাখি কিনলাম, তখন দুটো ঘরের ব্রিডারের কাছ থেকে পাখি নেওয়া মানে তো সেই পাখির আমার ব্রিডিং প্রোগ্রেস, ব্রিডিং রেজাল্ট সব থেকে ভালো হবে। তো এরকমভাবে আমরা পাখি কালেকশন করব। বা একটা ব্রিডারের কাছে ধরো 8-10 জোড়া পাখি আছে, তো 8-10 জোড়া পাখির মধ্যে থেকে এক জোড়া থেকে একটা মেল নিলাম আর এক জোড়া থেকে একটা ফিমেল নিলাম। দেন সেই পাখি থেকে ব্রিডিং রেজাল্ট খুব ভালো আসবে। তো এখানে আমার যে সানগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কিছুই অলরেডি সবকটাই রেড বেস সান আছে। নর্মাল ইয়েলো ডমিনেন্ট সান বলে যেগুলো পুরো ইয়েলো হয়, পিছনের টেলটাও ইয়েলো হয়, ওরম নয়। নর্মাল সান আমার কাছে 1-2 পিস আছে, বাকি সব রেড বেস সান আছে। তো এইগুলো সব আলাদা আলাদা পেয়ার। আর এই ভিডিওতে তোমরা যেটা দেখতে পাচ্ছ এখন সামনে, এটা আমি 3টে একটা দাদার কাছ থেকে কালেকশন করলাম নতুন রেড সান, পুরো রেড সান। এটা এখন বয়স খুব কম এবং আলাদা ব্লাড লাইনের পাখি আছে, আলাদা আলাদা ঘরের পাখি আছে। 6টা ঘরের পাখি থেকে আমি এটা আলাদা করে কালেকশন করেছি আমার নিজের জন্য, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম চলে গেল পাখির ব্লাড লাইন সেট করা। তারপরে আমি ব্রিডিং পেয়ার সিলেকশন করে পাখিটাকে ছোটোবেলায় কিনবো। যেমন 8 মাস 9 মাসের পাখি কিনে আমি সেই পাখিটাকে রেডি করলাম। রেডি করার পরে পাখির কেজ যদি আমার ছোটো কনুর হয়, যেমন পাইনাপেল কনুর, ইয়েলো সাইড, ব্লু পাইনাপেল, ব্লু ইয়েলো সাইড, গ্রিন চিক, এরকম কনুর হয়, তাহলে 3-2-2। এখন যে খাঁচাটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, এটা আছে 3-2-2। এটা হচ্ছে এদের জন্য বেস্ট কেস সাইজ ছোটো কনুরের জন্য। দেন যখন আমি এটা যাব সানের দিকে, এই যে সানগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমার যে কেসটা আছে, আমার কেসটা আছে 4 ফুট চওড়া, 2.5 ফুট হাইট, 2.5 ফুট চওড়া, লম্বা 4-2.5-2.5। তোমরা 4-2-2ও দিতে পারো, বক্স বাইরে থেকে দিতে পারো। আমার কেজ অনেক বড় বলে আমার গেটও বড় করা, যার কারণে আমি বক্সটাও ভিতর দিয়ে দিয়েছি। তো কেজ হয়ে গেল, পাখি সিলেকশান হয়ে গেল। এবার পাখিকে রেডি করার প্রোগ্রেস। পাখিকে আমরা কীভাবে রেডি করব? পাখিকে আমরা সান সব থেকে বেশি খায় কি দেখতে হবে, সেটা যেন ওর কেজে সবসময় অ্যাভেলেবেল থাকে। সান খায় সানফ্লাওয়ার, সব থেকে বেশি খায় হচ্ছে সানফ্লাওয়ার সিড। তো সানফ্লাওয়ার সিডের সাথে কিছু কুসুম, আরও কিছু হয় বাদাম, যেমন আমরা দিতে পারি অ্যাডিশনাল। বাট সানফ্লাওয়ার সিড সবসময় কেজের ভিতরে থাকবে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার প্রত্যেক কেজে সানফ্লাওয়ার সিড দেওয়া আছে। তো আমি পাখিকে সানফ্লাওয়ার সিড দিলাম। পাখির কেজে সকালবেলা আর্লি মর্নিং 8টা থেকে 9টার মধ্যে, কেউ কেউ 7টা থেকে 8টার মধ্যে দেয়, যার যেরকম টাইমের সুবিধা হয়। পাখিকে দেবো আমরা প্রথমে হচ্ছে ভেজানো ছোলা, গম, ভুট্টা সেদ্ধ, সবুজ কড়াই, যে যেটা অ্যাফোর্ডেবল, যার পক্ষে যেটা সম্ভব, যেটাকে সোক ফুড বলে। ফানকে সকালে আমরা দিলাম সোক ফুড। এবারে আসবো আফটারনুন পর্যন্ত, দুপুর পর্যন্ত ওরা সব খেয়ে নেবে। ওটা খেয়ে নেওয়ার পরে আমরা ফল দেবো। আর ফল এমন দেবো যেন দেওয়া মাত্রই পাখি খেতে চলে আসে। দেখতে পাচ্ছ অলরেডি পাখি আমি দেওয়ার সাথে সাথেই পাখি খাওয়ার জন্য লেবে গিয়েছে। প্রত্যেক পাখি এরা ওয়েট করবে, পাখি আমরা খাবার দিলে যেন নষ্ট না করে। খাবার এমন দিতে হবে পাখিকে যেন খাবারটা দেওয়ার সাথে সাথে ওরা খেতে চলে আসে, এবং খাবারের জন্য যেন ওরা অপেক্ষা করে থাকে, আর খাবারটা একটু ওয়েস্টেজ যেন না হয়। তো দুপুরে আমরা দেবো হচ্ছে ফল। ফলের মধ্যে বেশিরভাগ টাইমে থাকবে পেয়ারা, গাজর, আপেল, যেরম যখন পাওয়া যাবে তখন সেরম দেবে, কিন্তু পেয়ারাটাকে বেশিরভাগ করে তোমরা প্রেফার করবে। আর দেখতে পাচ্ছ তোমরা আমার পাখিগুলো কতটা হেলদি আছে, কিরম ব্রিডিং পাই। চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার তারা জানো যে আমি পাখি থেকে কিরম রেজাল্ট পাই, তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো আজকের টপিকটা এই পর্যন্ত। আমরা খাওয়া দাওয়াটা সিলেকশন করলাম। মেডিসিন কখন ইউজ করব? আমরা ব্রিডিংয়ের সময়, এখন নয়।
তো সেই জন্য ব্রিডিংয়ের প্রসেস নিয়ে আলাদা একটা ভিডিও হবে। আজকের খাওয়া দাওয়া, পাখির পেয়ারিং করা নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।